আমি তোমাকে ভালোবাসি প্রভু, তুমি তো আমার বল। আমি তোমাকে ভালোবাসি প্রভু আমার বল, প্রভু আমার শৈল আমার গিরিদুর্গ আমার মুক্তিদাতা, আমার ঈশ্বর আমার সেই শৈল যার কাছে নিয়েছে আশ্রয়, আমার ঢাল আমার ত্রাণ শক্তি আমার দুর্গ, আমি প্রশংসনীয় সে প্রভুকে ডাকি, আমার শত্রুদের হাত থেকে পাবই পরিত্রাণ। মৃত্যুর বাদন জড়িয়ে ধরেছিল আমায়, ধ্বংসের খরস্রোত আতঙ্কিত করেছিল আমায়, পাতালের বাদন আমায় ঘিরে ফেলেছিল, সম্মুখীন ছিল মৃত্যুর পথ। সেই সংকটে আমি প্রভুকে ডাকলাম, আমার পরমেশ্বরের কাছে চিৎকার করলাম, তার মন্দির থেকে তিনি শুনলেন আমার কণ্ঠ, আমার সেই চিৎকার তার কানে গেল, পৃথিবী টলে উঠল কাঁপতে লাগল, পাহাড় পর্বতের ভিত আলোড়িত হল, টলে উঠল তিনি রেগে উঠেছিলেন বলে, তার নাসারন্ধ্র থেকে উৎকীর্ণ হল ধোঁয়া, তার মুখ থেকে সর্বগ্রাসী আগুন, তার কাছ থেকে জ্বলন্ত অঙ্গার, আকাশ নত করে তিনি নেমে এলেন, কালো মেঘ ছিল তার পদতলে, কেরব পিঠে চড়ে তিনি উঠতে লাগলেন, বায়ুর পাকায় ভর করে ভেসে এলেন, অন্ধকারকে তিনি করলেন নিজের সর্বাঙ্গীন আবরণ, কালো জলরাশি ঘন ঘন মেঘ ছিল তার তাবু, তার অগ্রণী দীপ্তি থেকে নির্গত হল মেঘপুঞ্জ, শিলাবৃষ্টি ও জ্বলন্ত অঙ্গার, প্রভু আকাশ থেকে বজ্রনাদ করলেন, পরাৎপর শোনালেন নিজ কণ্ঠস্বর, তীর ছুঁড়ে ছুঁড়ে তিনি ওদের ছত্র ভঙ্গ করলেন, বিদ্যুৎ এনে ওদের বিহ্বল করলেন, তোমার ধমকে প্রভু তোমার নাকের ফুৎকারের তাড়নায় দেখা দিল সাগরের তল দেশের স্রোত, অনাবৃত হল জগতের ভিড়, উর্ধ থেকে হাত বাড়িয়ে তিনি আমায় ধরলেন, জলরাশি থেকে আমায় টেনে তুললেন, শক্তিশালী শত্রুর হাত থেকে আমাকে উদ্ধার করলেন, আমার সেই বিদ্বেষীদের হাত থেকে যারা আমার চেয়ে বলিষ্ঠ ছিল, আমার বিপদের দিনে ওরা রুখে দাঁড়ালো আমার সামনে, প্রভু কিন্তু হলেন অবলম্বন আমার, তিনি আমাকে বের করে আনলেন উন্মুক্ত স্থানে, আমাতে প্রীত বলে আমাকে নিস্তার করলেন, প্রভু আমার ধর্মময়তা অনুযায়ী আমাকে প্রতিদান দেন, আমার হাতের সুচিতা অনুযায়ী আমাকে পুরস্কৃত করেন, কারণ আমি পালন করেছি প্রভুর পথ সকল, আমার পরমেশ্বরকে ত্যাগ করেছি তেমন কুকর্ম করিনি, তার সমস্ত সুবিচার রয়েছে আমার সামনে, আমি তার বিধি নিয়ম সরিয়ে দিইনি আমা থেকে, বরং তার সঙ্গে থেকেছি নিষ্কলঙ্ক, অন্যায় থেকে নিজেকে রেখেছি মুক্ত, প্রভু আমার ধর্মময়তা অনুযায়ী আমাকে পুরস্কৃত করেন, তার দৃষ্টিতে আমার হাতের সুচিতা অনুযায়ী পুরস্কৃত করেন,
সৎমানুষের প্রতি তুমি সৎ, খাঁটি মানুষের প্রতি তুমি খাঁটি, পুণ্যবানের প্রতি তুমি পুণ্যবান, কুটিলের প্রতি তুমি কিন্তু বিচক্ষণ। হ্যাঁ, বিনীত জনগণকে তুমি পরিত্রাণ করো, গর্ভোত্তদের চোখ কিন্তু অবনত করো। তুমি তো প্রভু আমার প্রদীপ আলোময় করে রাখো, আমার পরমেশ্বরী আমার অন্ধকার উজ্জ্বল করে তোলে। তোমার সঙ্গে আমি সেনাদলের বিরুদ্ধে ছুটে যাব, আমার পরমেশ্বরের সঙ্গে লাভ দিয়ে প্রাচীর পার হতে পারব। তিনি ঈশ্বর, তাঁর পথ নিখু, প্রভুর কথা পরিশুদ্ধ, তাঁর আশ্রয় নিয়েছে যারা, তিনি নিজে তাদের সকলের ঠাও। আসলে প্রভু ছাড়া কে বা পরমেশ্বর, আমাদের পরমেশ্বর ব্যতীত শৈল কেই বা আছে। ঈশ্বর যিনি, তিনি আমার কোমরের শক্তির বন্ধনে বাঁধে, তিনি নিখুঁত করেন আমার চলার পথ, তিনি আমার পাহরণীর পায়ের মতো করেন, তাঁরই গুণে আমি পর্বত শিখরে অবিচল হয়ে থাকতে পারি। তিনি আমার হাত যুক্ত কুশল করে তোলে, তাই আমার বাহু ব্রঞ্জের ধনুক বাঁকাতে পারে। তুমি আমাকে দিয়েছ তোমার বিজয়ের ঢাল, আমায় ধরে রেখেছে তোমার ডান হাত, তোমার রণশিক্ষায় আমায় করেছে মহান, প্রসারিত করেছ আমার চলার পথ, তাই টলেনি আমার দুটো পা। আমার শত্রুদের ধাওয়া করে আমি ধরেই ফেলেছি তাদের, আর ফিরে আসিনি তাদের শেষ না করে দিয়ে, তাদের চূর্ণ করেছি আর উঠতে পারেনি তারা, পড়েছে আমার পদতলে। যুদ্ধের জন্য তুমি আমার কোমরে শক্তির বন্ধনী বাঁধলে, আমার আক্রমণকারীদের আমার অধীনে নত করলে, আমাকে দেখিয়েছ আমার শত্রুদের পিঠ, আমার বিদ্বেষীদের আমি স্তব্ধ করে দিলাম। চিৎকার করছিল তারা, কিন্তু তাদের ত্রাণ করার মতো কেউই ছিল না, প্রভুর কাছেও তিনি কিন্তু সাড়া দিলেন না। আমি তাদের গুড়িয়ে দিলাম বাতাসে ওড়া ধুলার মতো, তাদের মারিয়ে দিলাম পথের কাদার মতো। জনতার বিদ্রোহ থেকে তুমি রেহাই দিয়েছ আমায়, আমায় রেখেছ জাতি সকলের শীর্ষ পদে, অপরিচিত এক জাতি আমার সেবা করে, আমার কথা শোনা মাত্র আমার প্রতি বাধ্য হয়, বিদেশীরা আমাকে অনুনয়ে বিনয় করে, বিদেশীরা ম্লান হয়ে দুর্গ ছেড়ে কম্পিত হয়ে বেরিয়ে পড়ে। চিরজীবী হন প্রভু ধন্য আমার শৈল, আমার ত্রাণেশ্বর বন্দিত হো। হে ঈশ্বর, তুমি তো আমার পক্ষে প্রতিশোধ নাও, জাতি সকলকে আমার অধীনে আনো, তুমি তো আমার শত্রুদের ক্রোধ থেকে আমাকে রেহাই দাও, তুমি তো আমার আক্রমণকারীদের ঊর্ধ্বে আমাকে তুলে আনো, হিংসক মানুষের হাত থেকে আমাকে উদ্ধার করো। তাই প্রভু, জাতি বিজাতির মাঝে আমি করব তোমার স্তুতি, করব তোমার নামের গুণগান, তিনি তার রাজাকে বিজয় দানে মহিমান্বিত করেন, তার মশিয়ের প্রতি দাউদ তার বংশের প্রতি কৃপা দেখান চিরকাল।